পুরুষ তার মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে। দেখুন, এখন প্রায় দুপুর একটা, সূর্যটা ঠিক মাথার উপরে, খুবই গরম পড়তেছে। আর এই গরমের মধ্যেও সে হাসি মুখে পরিশ্রম করে। কেন জানেন? তার সংসারটাকে সুখে রাখার জন্য, তার সংসারটাকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য। এত পরিশ্রম করার পরেও পুরুষ মানুষের কারো প্রতি কোনো অভিযোগ নেই। অথচ নারীদেরকে দেখুন, তারা বাসা বাড়িতে সাংসারিক কাজকর্ম করার পরে এই পুরুষের উপরে ঝাড়ি মারে যে তোমার সংসারে কাজ করে আমার এরকম হয়েছে, তোমার সংসারে কাজ করে আমি কী পেয়েছি, ওটা সেটা দুনিয়ার